আমরা এখন আছি আলমদিনা দই ভান্ডারে। আর এখানে হচ্ছে গরুর নিহারি বিখ্যাত। দেখেন নাকি ডাঙ্গা, এই হচ্ছে ডাঙ্গার বাজারের সবচেয়ে বিখ্যাত গরুর নিহারি, আলমদিনা দই ভান্ডার। আসো আসো আসো। তো আজকে আমরা সবাই আসছি আলমদিনা দই ভান্ডারে। এখানে চলে নলি লাগি, আমাদের নরসিংদীর সবচেয়ে জনপ্রিয় ডাঙ্গা বাজারের নলি। যারা খাবেন দ্রুত করে চলে আসেন।